বাংলাদেশ চ্যালেঞ্জিং দামে আজকে ইনভার্টার এসি দেখাবো এবং মার্কেট চ্যালেঞ্জ দামে। ভাই আপনারা নাকি সবার থেকে কমে? অবশ্যই সবার থেকে কমে প্রাইস পাবেন। কিন্তু ভাই এটা কিন্তু ইনভার্টার না, আচ্ছা। এটা কিন্তু ডুয়েল ইনভার্টার, এটা আবার যেটা কি হচ্ছে আউটডোর ইনডোর দোনোটাই কিন্তু 100% ইনভার্টার। ভাই, 100% ইনভার্টার ভাই। সারা জীবন শুনছি ইনভার্টার মানে সারা জীবন শুনছেন ভাই ইনভার্টার। আচ্ছা। শুধু আউটডোরটা ইনভার্টার, ইনডোরটা ইনভার্টার হয় না। আচ্ছা। আমাদের এটা হচ্ছে আউটডোর ইনডোর দোনোটাই কিন্তু ইনভার্টার এবং দুইটাই 100% ইনভার্টার। তার মানে বিদ্যুৎ আগের থেকেও আরো বেশি, আগের থেকেও অনেক অনেক কম।